আজ এসেছি তোমাদের ঘরে ঘরে পৃথিবীর আদালতের পরোয়ানা নিয়ে। তোমরা কি দেবে আমার প্রশ্নের কৈফিয়াত? কেন মৃত্যুকীর্ণ সবে ভরল 50 সাল, আজ 52 সালের সূচনায়? কি তার উত্তর দেবে জানি। স্তব্ধ হয়ে গেছে তোমাদের অগ্রগতি স্রোত, তাই দীর্ঘশ্বাসের ধোঁয়ায় কালো করছ ভবিষ্যৎ, আর অনুশোচনার আগুনে ছাই হচ্ছে উৎসাহের কয়লা। কিন্তু ভেবে দেখেছ কি, দেরি হয়ে গেছে অনেক অনেক দেরি। লাইনে দাঁড়ানো অভ্যেস করনি কোনো দিন, একটিমাত্র লক্ষ্যের মুখোমুখি দাঁড়িয়ে মারামারি করেছ পরস্পর। তোমাদের ঐক্যহীন বিশৃঙ্খলা দেখে বন্ধ হয়ে গেছে মুক্তির দোকানের ছাপ, কেবল বঞ্চিত বিহ্বল বিমূঢ় জিজ্ঞাসা ভরা চোখে প্রত্যেকে চেয়েছ প্রত্যেকের দিকে। কেন এমন হল? একদা দুর্ভিক্ষ এল, ক্ষুধার ক্ষমাহীন তাড়নায় পাশাপাশি ঘেঁষাঘেঁষি সবাই দাঁড়ালে একই লাইনে, ইতর ভদ্র হিন্দু আর মুসলমান একই বাতাসে নিলে নিঃশ্বাস। চাল, চিনি, কয়লা, কেরোসিন এসব দুষ্প্রাপ্য জিনিসের জন্য চাই লাইন, কিন্তু বুঝলে না মুক্তিও দুর্লভ আর দুর্মূল্য, তার জন্যে চাই 40 কোটির দীর্ঘ অবিচ্ছিন্ন এক লাইন। মূর্খ তোমরা, লাইন দিলে কিন্তু মুক্তির বদলে কিনলে মৃত্যু, রক্তক্ষয়ের বদলে পেলে প্রবঞ্চনা। ইতিমধ্যে তোমাদের বিবদমান বিশৃঙ্খল ভিড়ে মুক্তি উঁকি দিয়ে গেছে বহুবার। লাইনে দাঁড়ানো আয়ত্ত করেছে যারা, সোভিয়েত, পোল্যান্ড, ফ্রান্স, রক্ত মূল্যে তারা কিনে নিয়ে গেল তাদের মুক্তি সব প্রথম এই পৃথিবীর দোকান থেকে। এখনো এই লাইনে অনেকে প্রতীক্ষমান, প্রার্থী অনেক কিন্তু পরিমিত মুক্তি। হয়তো এই বিশ্বব্যাপী লাইনের শেষে এখনো তোমাদের স্থান হতে পারে, এ কথা ঘোষণা করে দাও তোমাদের দেশময় প্রতিবেশীর কাছে। তারপর নিঃশব্দে দাঁড়াও এ লাইনে প্রতিজ্ঞা আর প্রতীক্ষা নিয়ে, হাতের মুঠোয় তৈরি রেখে প্রত্যেকের প্রাণ। আমি ইতিহাস, আমার কথাটা একবার ভেবে দেখো, ভেবে দেখো, মনে রেখো, দেরি হয়ে গেছে অনেক অনেক দেরি। আর মনে করো আকাশে আছে এক ধ্রুব নক্ষত্র, নদীর ধারায় আছে গতির নির্দেশ, অরণ্যের মর্মর ধ্বনিতে আছে আন্দোলনের ভাষা, আর আছে পৃথিবীর চিরকালের আবর্তন, চিরকালের আবর্তন, চিরকালের আবর্তন। এই তো দাদা, জোরে চালাচ্ছেন, বেড়ে চালাচ্ছেন, বাহ, আর দু কদমে গিয়ে গেলেই প্রতিপত্তির পা ছুঁয়ে ফেলবো, চড়চড়িয়ে উঠতে থাকবো, পিছনে আর তারপরে ফের তাকায় বলুন কোন সা। ওই যে যারা টকবো গিয়ে এগোচ্ছিল, দু চোখ ভরে স্বপ্ন তাদের, দুঃসাহসী মুঠোয় আকাশ, তেজ তাদের দৌড় পায়, দিলাম তাদের দু একজনকে লেঙ্গি মেরে, কোনুই এবং দুই গোড়ালির চতুরতায় আশাটা দিলাম ফের মাটিতে, কোন রেফারি ধরবে ফাউল,
আরে দাদা, এই খেলায় তো এটাই নিয়ম। যোগ্যতা কি মুনশিয়া নাই? মারো গুলি, পিছন থেকে ছুরি মারার তায় তারিকার রক্ত এখন শিণি ভাঙার নাম তা তত্তা বলছে বলি। বাহ বাহ, লাগা ভেলকি লাগিয়ে দিতে জনের বাজি। বস্তা পচা ধর্মকথার কেয়ার করি। মনে রাখবেন, মনে রাখবেন, বাপ্পি তোমার রক্তে গড়া এই দু হাতেই মরণ জীবন। কে কার বরাত কাটতে পারে? কেবল জোরে, কেবল জোরে রকেট বেগে খানাখন্দ বাঁচিয়ে মশাই দৌড়ে চলো। খেয়াল রাখুন, অন্য কোনো লেঙ্গিবাজের আক্রমণে অতর্কিতে ঘায়েল হবেন না। দৌড়ে চলো। আর জি তো মশাই পা বাড়ালি। বাশিয়া, চোরা গুপ্তার ভয় পাচ্ছেন? আরে দাদা, ওটা আপনার নিজের ছায়া। নিজের মাকে কখনো বলিনি ভালোবাসে, অন্যের মাকে বলেছি। নিজের মার কোনো অসুখ কোনো দিন সারাইনি, অন্যের মার সারিয়েছি। নিজের মার জন্য কাঁদিনি, অন্যের মার কষ্টে কেঁদেছি। এই করে করে জগতের কাছে উদার হয়েছি। তার পাশে কখনো বসিনি যে ডাকত, একটি হাত ভুলেও কখনো রাখিনি তার হাতে, একটি চোখ কখনো ফেলিনি সেই চোখে। সবচেয়ে বেশি যে ভালোবাসত তাকেই বাসেনি, যে বাসেনি তাকে দিয়েছি সব, যা ছিল যা না ছিল। এই করে করে মহান হয়েছি মানুষের চোখে, মানুষ হয়েছি। সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিসিয়া থেকে স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে। ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে আমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে,
কি করে এড়াব এই সৈনিকের কড়া পোশাক? যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া, প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক। রাত্রে চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই, তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ সোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে। তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে, ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায় মারি আর মড়কের দুঃসহ আঘাতে বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব, আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে। জানি না আজ আছো কি নেই। দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না তাও তো লিখছি তোমাকে, আজ লিখছি আত্মমহার আশায়। ঘরে ফেরার সময় এসে গেছে, জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে। জানি সম্বর্ধনার উঠবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার, তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়। যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে, পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায়, আর সামনে নাই এবার পেছন ফেরার পালা। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে। প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি, উত্তর তার তিউনিশিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বর্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিবালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার। কতদিন করপুট উপচিয়ে নিশিন্দা পাতার থেকে চেয়েছি সারা রাতের কান্না, তুমি মুছিয়ে দিয়েছ আমার হাত, কত নটার ভোঁ থামিয়ে দিয়েছে আমার আলে আঁকা ছবি, দু চোখে নিচু হয়ে এসেছে কান্ত সন্ধ্যার আভা। তুমি বলেছ ঠিক সময় টিফিন খেয়ে নিতে,
কত দুপুর স্বপ্নে পা ফেলে ফেলে চলে এসেছি তোমার মুখে মচকা ফুল অনুবাদ করে দেব বলে। দুশ্চিন্তায় কেঁপে উঠে তুমি বারবার আমার কপালে বুকে হাত দিয়েছ। প্রিয়তমা, আমার প্রিয়তমা, কত রাত তোমাকে ছত্রখান করব বলে ভুরি ভোজ আর আকণ্ঠ গিলে এসে সপ্তমে চেঁচিয়েছি। মশারি গুঁজে দিয়ে জলের গ্লাস হাতে তুমি আলো নিবিয়েছ। সেই 82 আর 86 তখন রূপসা রিভা আমাকে নিয়মিত ফুল আর কবিতা উপহার দিত। গন্ধ দেওয়া রুমাল পকেটে রেখে দিতে তোমার ভুল হয়নি। ক বছর আগে যখন জন্ডিসে পড়লাম শুনেছিলাম তোমার ভাইকে বলছ, যেমন করে হোক বুড়ন, যেমন করে হোক। প্রিয়তমা, ও গো প্রিয়তম, মাথার ওপরে তারা জ্বালা ওই জাজি মেয়ে কত লক্ষ বার তোমাকে বসাতে চেয়েছি। তুমি অনড় হয়ে ধরে থেকেছ আমার দুই হাত 12 বছর। এই দীর্ঘ 12 বছর আমি তোমায় অসংখ্য পাহাড়ের আর মরুভূমির গল্প শুনিয়েছি। আমার মাথায় হাত রেখে তুমি নিঃশব্দে নদী হয়ে গেছ। পশ্চিম মুখ হয়ে আমি এখন ঘাড় গুঁজে বাজার করি, অফিস করি, কাগজ পড়ি একটানা। আমার ড্রয়িং খাতায় তুমি এখন ছবি আঁকো, রং দাও রোজ রোজ। প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারি। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খোসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গর্জি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন। ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পারা। কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গে কলকল,
তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজই, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোরে কি কারাগার ঘোর, ভাং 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেছে পাখি, এসেছে রবির কর। ওরে আজ কি গান গেছে পাখি, এসেছে রবির কর। আজ 25শে ডিসেম্বর, কলকাতায় বড় দিন। ওই বিখ্যাত পার্ক স্ট্রিট জুড়ে কারা যেন আজ আলোর ইন্দ্রজালে স্বর্গ বানিয়েছে, বিশাল বিশাল কেকের চারপাশে আজ কারা নাকি জীবনের সব দুঃখ ভুলে গেছে। হয়তোবা পরস্পর তারা নার্গিস ফুল আর অ্যালসেশিয়ান ডগের গন্ধে ভীষণ মুশকুল, মানিব্যাগে তাদের নোটের মসৃণ পাহাড়, হাতে হাতে শ্যাম্পেনের গ্লাস, কাঁটায় কাঁটায় ঠিক রাত ১২টার অন্ধকার, লম্পটের গলিত শীষ, দ্রুতলয় উন্মত্ত অর্কেস্ট্রার তালে তালে মাতালির বিকট চিৎকার, ক্যাবারেমের নাচ। আর ওই আলোর শামিয়ানা ছেড়ে একটু হেঁটে গেলে সরাসরি বিপরীত, চান্তব কলির মুখে ক্ষুধার্ত পতিতা যিশুর জন্মদিনে শরীরের নরম মাংস বিকিয়ে একটুকরো রুটির সুখ কিনে নেবে, নয়তো নিজস্ব শিশুর জন্য একটা সস্তার কেক, সাথে মায়ের মমতা। ব্যাস, এবারের মতো তার বড়দিন শেষ। কলকাতার বড়দিন এইরকমই হয়, উৎসবের আলোয় ইন্দ্রপুরীর মতো বিপুল স্কাই স্ক্র্যাপারের পাশে লকআউট কারখানার শতচ্ছিন্ন লাগাতার তাঁবু, গ্রেট ইস্টার্নের ৫০ টাকা পাউন্ড কেকের ৫ হাত দূরে সিকি পাউন্ড রুটির জন্য সারা ৩ হন্যে হকার, বেকার তহবিলের কৌটো হাতে ছাঁটাই শ্রমিক। অথচ আজ কলকাতায় বড় দিন, মোমবাতি কার্ড আর শুভেচ্ছার রাত, তাই আমি এরকম নির্লজ্জ প্রতারণার কষ্টকর রাতে খেলনার ঝুলি কাঁধে ওই স্বপ্নময় সান্তাক্লজের অনিন্দ সুন্দর বৃদ্ধ পুতুলের ঠিক উল্টো দিকে অন্তত ১,০০,০০০ হাভাতে শিশুর ক্ষুধার আর্তনাদ শুনতে পাই, আর তখনই হাতের কাছে বেপাত্তা যিশুর স্বর্গীয় কলার ঝাঁকিয়ে বোমার মতো গলায় মারাত্মক স্প্লিন্টার ছিটিয়ে ভয়ঙ্কর চিৎকার করে বলতে ইচ্ছে হয়, মানি না তোমার ক্ষমার মন্ত্রণা। রক্তে রক্তে দেখো উদ্যত স্টিং গান, কেরোখে রক্তের পথ, মারের বদলা মার, কে দেবে জবাব, কে দেবে জবাব, শুধু সেন্ট পল কিটচার নির্জন গম্বুজে রক্তাক্ত যিশুর ছায়া কাঁপে।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লিখা, ওই যে সুদূর নীহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নেরও মাঝখানে নিয়েছ যে ঠাঁই, আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল, নাহি জানি কেহ নাহি জানে তব সুর বাজে মোর গানে, কবির অন্তরে তুমি কবি, নও ছবি নও ছবি নও শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে? যদি প্রেম দিলে না প্রাণে, কেন তারার মালা গাঁথা, কেন ফুলের শয়ন পাতা, কেন দক্ষিণ হাওয়া গোপন কথা জানায় কানে কানে? যদি প্রেম দিলে না প্রাণে, যদি প্রেম দিলে না প্রাণে, কেন আকাশ তবে এমন চাওয়া চায় এ মুখের পানে? যদি প্রেম দিলে না প্রাণে, তবে ক্ষণে ক্ষণে কেন আমার হৃদয় পাগল হেন তরি সেই সাগরে ভাসায়, যাহার কূল সে নাহি জানে? যদি প্রেম দিলে না প্রাণে, যদি প্রেম দিলে না প্রাণে, আমার একটি কথা বাঁশি জানে, বাঁশি জানে, ভরে রইল বুকের তলা, কারো কাছে হয়নি বলা, কেবল বলে গেলেন বাঁশির কানে কানে। আমার একটি কথা বাঁশি জানে, বাঁশি জানে, আমার চোখে ঘুম ছিল না গভীর রাতে, চেয়েছিলেন
চেয়ে থাকা তারার সাথে, এমনি গেল সারা রাতি, পাইনি আমার জাগার সাথে। বাঁশিটিরে জাগিয়ে গেলেন গানে গানে, আমার একটি কথা বাঁশি জানে বাঁশি জানে। যেদিন এসে গেছে চোখেরও জলে, তারই ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে। আমার যেদিন এসে গেছে চোখেরও জলে, সেদিন যে রাগিনী গেছে থেমে অতল বিরহে নেমে, গেছে থেমে আজি পুবের হায় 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 রে, কাঁপন ভেসে চলে আমার। যেদিন ভেসে গেছে চোখেরও জলে, তারি ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে। আমার যেদিন ভেসে গেছে নিবিড় সুখে মধুর দুঃখে, জড়িত ছিল সেই দিন দুই তারে জীবনেরও পাঁধা ছিল বিন, তার ছিঁড়ে গেছে কবে একদিন কোন হাহার হবে, তার ছিঁড়ে গেছে কবে সুর হারায় গেল পলে পলে আমার। যেদিন ভেসে গেছে চোখেরও জলে, তারই ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে। আমার যেদিন ভেসে গেছে চোখেরও জলে।